सुप्रिय शिक्षार्थी आरामबाग स्कूल एंड कॉलेज मोतेझिल आयोजित ऑनलाइन क्लास तुम्हारे स्वागत। हमारा गत क्लास बीजगणित सूत्र प्रयोग नहीं आलोचना कर एक राशि के सूत्र की वर्ग निर्णय करते हैं से देखिए। आज हम से सूत्र एवं वृत्तान्तगुल प्रयोग क्यों करते हैं से आज आलोचना करब। आज के तुम्हारे अनुसूल 4.1 करब तुम्हारे ये विषय आलोचना करब। तुम्हारे बेर 5 नम्बर अंश देव आज है एक्स माइनस 1/x इक्वल 3 हो एक्स स्क्वायर प्लस 1/x स्क्वायर मान निर्णय करो। एक क्षेत्र में अनुसूचांत प्रयोग कर 5 नम्बर सल्यूशन नाम देखो देवा आज एक्स माइनस 1/x इक्वल टू 3 এখান থেকে আমার বের করতে হবে এক্স স্কোয়ার প্লাস 1/x স্কোয়ারের মান। তাহলে কোনো সূত্র আছে সমান সমান এক্স স্কোয়ার প্লাস 1/x স্কোয়ার। এখানে আমি যদি রেখে এ ধরি এখানে যদি আমি বি ধরি তাহলে আমার সূত্রটা এলো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার। এর দুটো সূত্র আছে সূত্র দুটো হলো এ প্লাস বি হোল স্কোয়ার মাইনাস টু এবি এ মাইনাস বি হোল স্কোয়ার প্লাস টু এবি। তাহলে সেখানে মান দেওয়া আছে এক্স মাইনাস 1/x এ মাইনাস বি এর মান দেওয়া আছে সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে এখানে ए माइनस बी होल स्क्वायर प्लस टू ए बी सूत्र जो है से सूत्र अनुसार देखो इटा की धरले की धरले ए स्क्वायर प्लस बी स्क्वायर सूत्र হচ্ছে एक्स माइनस 1/x अर्थात ए माइनस बी होल स्क्वायर प्लस टू इंटू ए इंटू बी सूत्र प्रयोग कर ला। तुम्हार बोझा सुविधाते हमारा ए माइनस ए स्क्वायर प्लस बी स्क्वायर सूत्र হচ্ছে ए माइनस बी होल स्क्वायर प्लस टू ए बी। तुम्हारे बोझा सुविधाते हमें ये सूत्र का प्रयोग कर लिखे दिल तुम्हारे लिखते हैं मान बस एखे मान एक्स माइनस 1/x मान थ्री थ्री ए होल स्क्वायर प्लस टू ठीक तीन दिखे नय 9 प्लस 2 इक्वल टू 11 आंसर क्या हो आंसर 11। निश्चय तुम्हारा बुझते पे एबार 6 नम्बर अंके जाब। 6 नम्बर की देखो ये प्लस 1/a দেওয়া আছে a প্লাস 1/a এর মান দেওয়া আছে 4। এখান থেকে মান বের করতে হবে a 4 প্লাস 1/a 4 এর মানটা বের করতে হবে। তাহলে প্রদত্ত রাশি a 4 প্লাস 1/a 4 লিখলাম। এখান থেকে আমাকে সূত্র প্রয়োগ করতে হবে ए स्क्वायर होल स्क्वायर लिखते क्या है ए स्क्वायर होल स्क्वायर पावर एंड पावर तो पावर में गुण है जो दो में चार हो रहे हैं लोग ठीक है ठीक है 1/a स्क्वायर ए होल स्क्वायर। तब इधर ये कर लाम ए स्क्वायर के ए एवं 1/a स्क्वायर के बी यानी ए स्क्वायर प्लस बी स्क्वायर सूत्र हो ए प्लस बी होल स्क्वायर माइनस टू इंटू ए इंटू बी जेटा कटे गल स्क्वायर प्लस 1/a स्क्वायर होल स्क्वायर
এখন দেখো এটা আবার a স্কয়ার প্লাস 1 বাই a স্কয়ার সূত্র লিখতে হবে যেহেতু মান দেওয়া আছে a প্লাস 1 বাই a তাহলে a প্লাস 1 বাই a ফর্মুলাটা আনতে হবে তাহলে আমি লিখলাম a প্লাস 1 বাই a a স্কয়ার প্লাস b স্কয়ার সূত্র a প্লাস 1 বাই a হোল স্কয়ার মাইনাস 2 ইনটু a ইনটু 1 বাই a সেকেন্ড ব্র্যাকেট দেবো কারণ ए स्क्वायर प्लस वन बाय ए स्क्वायर सूत्र होते हैं ए प्लस वन बाय ए होल स्क्वायर माइनस टू ए बी एर पर ए स्क्वायर प्लस वन बाय ए स्क्वायर पर स्क्वायर दावा आ से तभी पढ़ा रहे हैं स्क्वायर दिव माइनस टू ए कितनी हो अब हम देखो अरे क्यों हो ए प्लस वन बाय ए ए होल स्क्वायर माइनस टू सेकंड रखे होल स्क्वायर माइनस टू মানটা বসিয়ে দিই এখানে দেখো এখানে মান কত এ প্লাস ওয়ান বাই এ মাস ফোর ফোর স্কোয়ার মাইনাস টু এর ওর হোল স্কোয়ার দেবো মাইনাস টু এখন দেখো ফোর কে স্কোয়ার করলে কত হয় ফোর কে স্কোয়ার করলে হয় সিক্সটিন সিক্সটিন মাইনাস টু এর হোল স্কোয়ার মাইনাস টু इक्वल टू 14 एर होल स्क्वायर माइनस 2 14 और 14 गुण करले कत हय 196 196 माइनस 2 समान 194 তাহলে आंसर পেয়ে গেলাম আমরা आंसर কত 194 আমরা 5 এবং 6 বরাবর করলাম এবার আমরা 7 বরাবর করতে হবে দেখো 7 বরাবর দেওয়া আছে যে 7 বরাবর আমি উঠিয়ে নিই m = 7 বরাবর কি দেওয়া আছে m = 6 n इक्वल टू सेवन बोले सिक्सटीन एम स्क्वायर प्लस एन स्क्वायर एर होल स्क्वायर प्लस फिफ्टी सिक्स एम स्क्वायर प्लस एन स्क्वायर इंटू थ्री एम स्क्वायर माइनस टू एन स्क्वायर प्लस 49 3 m square minus 2 n square whole square এটা আমরা মান দাও একটু বলতে m 6 n 7 এই দুটো মান দাও আছে এই মান হবে 16 n square plus n square whole square minus 56 sorry plus 56 m square plus n square into 3 m square minus 2 n square प्लस 49 इनटू 3 एम स्क्वायर माइनस 2 एम स्क्वायर होल स्क्वायर ये मान बे करते हो तो सोल्यूशन करो करबो दावा से दावा से m इक्वल टू 6 एवं n इक्वल टू 7 তাহলে প্রদত্ত রাশি কি আছে প্রদত্ত রাশি আছে 16 এম স্কয়ার প্লাস এন স্কয়ার হোল স্কয়ার প্লাস 56 এম স্কয়ার প্লাস এন স্কয়ার ইনটু 3 এম স্কয়ার মাইনাস 2 এন স্কয়ার প্লাস 49 ইনটু 3 m square minus 2 m square a whole square তাহলে এখানে এই অঙ্কটা করতে গিয়ে যদি আমরা সরাসরি এটা সূত্র প্রয়োগ করতে যাই তাহলে আমাদের একটা জটিল হবে সেক্ষেত্রে আমরা m square plus n square কে আমরা a ধরে নিতে পারি এবং যেটা আপনার বর্গ আছে সেটা হলো 3 m square minus 2 m square এটাকে আমরা b ধরে নিতে পারি এটাকে a ধরি তাহলে আমরা 16
9 b स्क्वायर আমাকে অবশ্যই সাইড রুল দিতে হবে m স্কয়ার প্লাস n স্কয়ার ইকুয়াল টু a এবং 3 m স্কয়ার মাইনাস 2 n স্কয়ার ইকুয়াল টু b ধরে তাহলে আমি সূত্র তৈরি করব 16 a স্কয়ার এখানে দেখতে হবে কোন পদকে বর্গ করলে 16 a স্কয়ার হবে দেখো 4a 4a কি হল স্কয়ার করলে কি হয় 4 4 16 16 4 16 16 a এর স্কয়ার a স্কয়ার আর এখানে শেষটা কি হবে বলো 7 7 b এর হোল স্কয়ার 7 কে স্কয়ার করলে 49 b কে স্কয়ার করলে b স্কয়ার আমাদের অষ্টম শ্রেণীতে অষ্টম শ্রেণীতে আমাদের দুইটি সূত্র প্রয়োগ আছে একটা আছে বর্গের আর একটা হলো আমরা বর্গের সূত্রে 4.1 আমরা বর্গের সূত্র প্রয়োগ করব আর 4.2 ঘনের সূত্র প্রয়োগ করব তাহলে যখনই আমরা 4.1 সূত্র করতে যাচ্ছি সেক্ষেত্রে আমাদের এখানে হয় আমাদের এ প্লাস বর্গ স্কয়ার আর বি সূত্র আসবে না হলে এ মাইনাস বর্গ স্কয়ার এ কোটা আমরা সেটা সেটি করে নিলাম এবং বি কোটা আমরা সেটি করে নিলাম মাঝখানে সূত্র আসবে 2 ইন্টু এ হচ্ছে 4a 4a ইন্টু বি হচ্ছে 7b 7b তাহলে a স্কয়ার প্লাস 2ab প্লাস b স্কয়ার দেখো কাছে লিখি আমরা দেখো 4 × 8 মাঝেটা হলো কি দেখি আমরা 4 × 8 7 এর 456 a দ্বিগুণ ab সূত্রটা কি হলো 4a প্লাস 7b এ হোল স্কয়ার এখন আমরা কি করব আসলে কোলাম্বনা আমাদের ছিল এল স্কয়ার এল স্কয়ার সম্পর্কিত পদ যেখানে আমরা এলো এবি কারণ আমরা এবি ধরে নিয়েছিলাম এখানে এখন এবি ধরে নিয়ে আমরা একটা নির্দিষ্ট পর্যায়ে এসে গেছি আমরা এখন আমরা এ এবং বি কে এই মানগুলো উপস্থাপিত করব মানগুলো বসিয়ে দাও 4 ইনটু এ এর মান হচ্ছে এম স্কয়ার প্লাস এন স্কয়ার প্লাস 7 ইনটু 3 a স্কয়ার মাইনাস 2 n স্কয়ার সেকেন্ড ব্র্যাকেট দাও b a হোল স্কয়ার তুমি যে মান বসিয়েছো দেখো মান বসিয়ে পাই বা মান বসিয়ে লিখতেই হবে গুণ করে দাও 4 m স্কয়ার প্লাস 4 n স্কয়ার প্লাস 3 আর 7 দিয়ে 21 21 n স্কয়ার মাইনাস 14 n স্কয়ার ঠিক আছে তাহলে এখানে দেখো 4 n স্কয়ার আর 21 n স্কয়ার তার যোগ আছে যোগ করে 25 m স্কয়ার 4 n স্কয়ার থেকে 14 m স্কয়ার বিয়োগ করলে মাইনাস 10 n স্কয়ার এর আবার হোল স্কয়ার সমান সমান দেখো 25 এখন এম এর মান আমার দেখো এম এর মান দেওয়া আছে 6 এম এর মান আছে 6 স্কয়ার মাইনাস 10 ইনটু এম এর মান আছে 7 স্কয়ার 7 স্কয়ার পুরোটা আমার হোল স্কয়ার তাহলে 25 ইনটু 36 মাইনাস 10 ইনটু 749 এর হোল স্কয়ার যেহেতু দেখো এখানে 25 এম এর মান 6 স্কয়ার এর মান বসিয়েছি এবং এর মান 7 বসিয়েছি আমার ডান পাশে সাইড রুল দিতে হবে মান বসিয়ে এবার দেখো আমরা গুণ করে দেবো মানে মাটি আছে মাটি করে দাও প্রথম করলে 25 গুণ 36 900 মাইনাস 490 এর হোল স্কয়ার ফরমান 410 বিয়োগ করলে পাশ থেকে রেখে করলে 410 হোল স্কয়ার 410 হোল স্কয়ার এখন 410 410 410 এর বর্গ এর অর্থ কি 410 কে 410 দিয়ে গুণ করতে হবে 410 কে 410 দিয়ে গুণ করলে হবে 168100 168100
এবার আমরা অন্য একটা অঙ্কে যাই। 11 নম্বর আসবে, এবার দেখো আমরা এই সলিউশনটা আমরা করার চেষ্টা করবো। এখন দেখো দেখো দেওয়া আছে কি দেওয়া আছে, দুটো মান দেওয়া আছে, এক্স প্লাস ওয়াই এর মান 12 দেওয়া আছে এবং এক্স এর মান দেওয়া আছে 27। ঠিক আছে, লিখে নিই, দেওয়া আছে এক্স প্লাস ওয়াই ইকুয়াল টু 12 এবং এক্স ওয়াই ইকুয়াল টু 27। দেখো তাহলে প্রথম রাশিটা কি হবে, তাহলে প্রথম রাশিটা কি দেওয়া আছে, এক্স মাইনাস ওয়াই এর হোল স্কোয়ার, সূত্র হচ্ছে এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ার মাইনাস 4 এক্স ওয়াই। আমরা এই কোন সিদ্ধান্তটা প্রয়োগ করবো, মানটা বসিয়ে দাও, এক্স প্লাস ওয়াই মাইনাস 12 এর হোল স্কোয়ার মাইনাস 4 ইন্টু এক্স ওয়াই মান 27। ডান পাশে লিখবে মান বসিয়ে পাই, এখন আমরা তাহলে যেহেতু মান দেওয়া আছে এক্স প্লাস ওয়াই মান দেওয়া আছে, তাহলে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ার সূত্র হবে এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ার, এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ার মাইনাস 2 এক্স ওয়াই, অর্থাৎ এ প্লাস বি হোল স্কোয়ার মাইনাস 2 এক্স হয়ে যাবে। এক্স প্লাস ওয়াই মান হলো 12 হোল স্কোয়ার মাইনাস 2 ইন্টু এক্স ওয়াই মান 27। ডান পাশে লিখবে মান বসিয়ে পাই, এবং এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান পেলাম 19। আজ আমরা এই পর্যন্ত শেষ করবো ক্লাস, 4.1 শেষ করলাম। তোমরা বাড়িতে সবাই 4.1 অঙ্কগুলো শেষ করবে, নেক্সট ক্লাসে আমরা 4.2 শুরু করবো। এই লকডাউনের সময় সবাই, করোনার আক্রমণের সময় সবাই বাসায় বসে আমরা এগুলো প্র্যাকটিস করবে। সবাইকে ধন্যবাদ।